Tono pai kam ku putan de for digital media channel lai tanai jo ta takum kum mam phai nong phai no dinio chong ku pokna lai ni maroke lai thane yo bidhan sabha ni 2022-23 budget session o MLA Brom Nang sir Pramod Riang governor recognition khe ni mam bo ye bong bidhan sabha wo khorang toi sao himba aro wo LOP leader mo position sa Brom Nang Anomes de Burma bong aro wo objection khe ye sao brang ni jagam te yo brang ni identity shiam lai nong wo ke ha kono recognition khe lai ha hing khe himba abono te yak bangma bro ro chaya yang ha social media controversy nong ha hingke ke ha thok yak ne thok yak bangma dipramo thau samong ta ye tong lai ro dini ok resign khela ye himba tini yon tini ni salo ke brang officially BJP yo join ke ha himba aro join ke ting yo LOP leader of opposition Anomes de Burma brom nang Anomes de Burma no ha kau kumang bo ye brang resign ke thang Anomes de Burma mbo je tinio le ang ti pramo thano yap kari e tha hiye brang kau ro sa ye bo dike rijan ke ye tha among ni kau kau bruno ang pula na wo jes partio pu tang je partio pa ang tung tho abo partio ang cha tini samung tang me ke se ang le tong na hiye tinio ti pramo thano yap kari e tinio BJP yo join ke ye tha himba aro sa sing pio hung tre ke ha MDC hang sukumar ti pura po kau bruno jodio se naro recognition ke ne ma deputation rim chumong ha hing ke Now, NGO sobai thangi khelai di dipramo thabai le palta undi bodi khelai hiye saye abudir ona bukha saye tinio brom nang ata binantari ang bung abudir opono bung kau tei sha himba bari set leki ma sana hachin tiyo technical issue chini mic totally damage ang wai thamoni bo ye abo voice capture au chin tiyo growing ye thaha himba gubang ma brok rau lokal so arau chini uklau rau tomo video la record lamo tomo himba na rau jok tonogo request ko jo dio senang tiyo ata binang to je kau samo tomo hai kemai so meke chono hai gradi himba ta opai di pui lan chia pai thai han jora video rau na chong hai nai lena brang joining program ke tiyo lek mak mak kau so le sapi e tong amon bo enam video na pai di han nai di ma bo na rau jok tonogo kabo malai nai trek ke ha video kak chah jok tonogo BJP khetuna ra brano sa je greta tripulan he bra kya emotional sentiment to ye rajana na ye bra ha hamon mo thawa ha la ha hamon pore jo khon ek bosor bra samukho kya tam bo ta pa na ha brown je dialogue re mo brown je slogan re mo bai tinyo je field ground je tomo abo ul taun thom ba brown nai na ha je jong tripura mo thawa kongle chini je srai ra chini je bhabishyat je to ama abo kono lama no ya Aman boya brown tinio je BJP ni sabka sath sabka bikas ni je chini je Narendra Modi je mantra abo mantra no brown rikhre ya tinio brown ro phaila ha abo me jera phaine ra no brown kha kam ya phayo sudu brown ya bondi ketra hazar hazar tipra mathani warrior ra wa tinio brown thoni warrior ra tinio main jera mathani warrior ra jera tunai brown lama aste aste ron to juga jo chumai kheto besia nine Lok Sabha election is come mutamuti clear hong thanae pa phepeni sare kobru le to kobru recognize men man ba yat official lo to kam sa jora chole dong kare kobru recognize tu ya ma sanai de kobru recognize tu ya abo ma tu sa sami kause dinyo ro wa wan chara porus kane ria dinyo ne bij ma hana bru bai jini bro hinai ba jini de borma patre unno sampraday na bro na kole ma kawo phaya phele re ma ba kawya jokhon ne roman script thai to bo chong jara bru community tone chongphon angkhiyo ত্র জায়গা ব্রাউ চুন নাংখে আমলে তুই জায়গা অসুবিধা তো তুই তো না এলে যে কবরু থাকে যে কবরু মাছ নাই চৌক সাপোর্ট খাও কার রোমান স্ক্রিপ উঠো আরো জায়গা চুবাই পা বাদার এলে যে রোমান স্ক্রিপ ওয়া কবরু শোনায় আইনি সাথে যে আম সেকেন্ড লার্জেস্ট কমিউনিটি মামি তো আম ক্লাস ওয়ান টু ক্লাস ফাইভ জরাব যে চিনি যে নিনি মাহে নাই চিনি ল্যাঙ্গুয়েজ ন চৌং আবন আবলিত খেঞ্চিবি ব আসিছে দিয় বা সা তোমাকে সে নুন পরিচিত নাই নিনি কালচার তোমাকে নিন কাইমং চমং তোমাকে যে নিনি নিন নো সিয়ানাই নোকরে তেও হজাগ্রে ওয়ার্ল্ড ওয়াইড হজাগ্রে তেম সাও যে কোন প্রোগ্রামস তে প্রোগ্রাম তো ইন্ডিপেন্ডেন্ট
ini mahena ini republik dia thonde khoja green thau aba khoja green baise bru riang hisyo ke aro jagao jinki culture jine lengo se ma jagao o drone mine opposition ma osubida tumbi aini aro je babur ranjan riang dilip riang aro je tone jine nondita riang drone ma osubida tumbi brok ma khula srachir ke samme obe jo greater tripura leni biruddhi hoya okre greater tripura jo support khe tulabo monatiyo bra 11 ta 13 ta seat maina tin tripura greater la support riya ke bra maina de aini tiyo tiyo 51,000 voter kau, Aram Sebrang 14,000 voter mayo. Tapi memang support kemana mau ikhlas lagi. Tapi memang sampai aja cunor support kaya ini. Ambo ya cung mayo, bis kawat ini bos ya. Roman script apa cung mayo? Kita cuma orang nangkri nai. Aini je kabru ni je language. Abang orang recognize kemana orang human nangkri. Jadi di nangkri aja kaya. Aini ya tiga jenah je. ML tu nai. Nau jera cara Tripura bos ya cini guru tu nai. Abang orang orang mau ikhlas abang orang sih. গত এক বছর ধরে ঠিক এই চলেন্টার এই মাঠে আমাদের মহারাজা প্রদ্যুত বিক্রম মাণিক্য দেববর্মা যখন ত্রিপুরা মোর্চার জন্য ক্যাম্পেইনিং করতে when he has come here I am the one who is the meeting convener ওই সময় আমি ওই মিটিং চালাচ্ছিল এই মাঠে কিন্তু ঠিক এক বছর পরে আজকে কেন প্রায় রাজদর পশ্চিম মালিদর পূর্ব মালিদর হামবাইপাড়া লবণছড়া রাজদর এই সব এলাকা থেকে আমরা প্রায় 464 ভোটার ফ্যামিলিজ এন্ড 1048 ভোটার্স নিয়ে আজকে কেন আমরা এখানে যোগদান সভা বিজেপিতে করতে লাগছে এর কারণ হচ্ছে আমরা বিগত এক বছর ধরে যে পার্টিতে আমরা কাজ করি সেই পার্টির কথা শুনতে কিন্তু খুবই আনন্দ লাগে সেই পার্টি সবসময় বলে আমাদেরকে একত্রভাবে থাকতে সেই পার্টি আমাদেরকে সবসময় বোঝায় খানসা রাখতে ওয়ান লাস্ট এই সমস্ত স্লোগান শুনে আমি আমার ওয়ান ইয়ারের যে মেহনত ওয়ান ইয়ারের যে আমার কোচিং টিসিএস এর ত্রিপুরা সিভিল সার্ভিসের কোচিং সেরে আমি গুবাগ্রার নেতৃত্বে ওনার পার্টিতে যোগদান দেওয়ার হলো ওটার পরে আমি কেন আজকে বিজেপির পার্টিতে যোগদান দিতে লাগছে ওইটার কারণ হলো যে পার্টি শুধুমাত্র থানসার কথা বলে একতার কথা বলে এক জাতিকে অন্য জাতির সঙ্গে বিভ্রান্ত করে লড়াই করে দেওয়ার চেষ্টা করে সেই সমস্ত পার্টির যে ওনার কাজগুলো আমরা প্রথম দিনেই কিন্তু আস্তে আস্তে আমরা তা অনুভব করতে পেরেছি বন্ধুগণ প্রথমে মেইন ওনার কারণ এখন দনপুর আর বক্সনগরের যে উপনির্বাচন সেখানে প্রমাণ হয়ে গেছে মোটরে যে আমরা একা 42টা সিটে লড়াই করে আমরা সরকার গঠন করব কিংবা বিজেপিকে এককভাবে সরকার গঠন করতে আমরা একটা ফ্যাক্টর হব সেই কথাকে মাথায় রেখে ওনারা কিন্তু প্রথমে 2023 অ্যাসেম্বলি বিধানসভাতে 42 জনা এসটিসিতে 20টা এবং নন এসটি মানে জেনারেল সিটে আরো 22টা সিটে ওনারা দাঁড়িয়েছেন কিন্তু ফলাফল কি হয়েছে শুধুমাত্র 42টা সিট থেকে ওনারা পেয়েছেন খালি 13টা যাই হোক বিজেপি সরকার গরিষ্ঠভাবে এককভাবে সরকার গঠন করেছে কিন্তু দুর্ভাগ্যবশত কারণে এই যে সামনে সেপ্টেম্বর মাসে যে উপনির্বাচন সেই উপনির্বাচনে কি দেখা যায় মোটা যে মতো বলে সিপিএম এবং কংগ্রেসের সাথে যুদ্ধ দেবে না যুদ্ধ করে লড়াই করবে না সেই মতো আজকে বলছে যে দনপুর এবং বক্সনগরে তারা প্রাইম ফ্যাক্টর বলেছে 2023 বিধানসভাতে লড়াই করেছে সেই তৃপ্ত মতো আজকে এই দনপুর এবং বক্সনগরে ক্যান্ডিডেট দিচ্ছে না কেন কেন ক্যান্ডিডেট দিচ্ছে না আবার বলছে ভোট দেবে না মানে মোঠারা যে গেম তা জনগণ কিন্তু আস্তে আস্তে বুঝতে পেরেছে মোঠা যে এককভাবে তিপ্রাসা খানসা বলে বিভিন্ন কথা বলে আমরা যারা পাহাড়ি মানুষদেরকে বোকা বানানোর একটা কাজ করিয়ে যাচ্ছে তা আমরা স্পষ্টভাবে বুঝতে পেরেছি ওই তার আরেকটা উদাহরণ আমাদের অ্যাসেম্বলিতে যে সময় আমাদের 36 শান্তির বাজারের এমএলএ স্যার প্রণব রিয়াং যে সময় তোকবরক এবং কফুকে যে একটা আলাদা বিষয় দেবে কফুকে আলাদাভাবে যে রিকগনিশনের কথা কফুকে আলাদাভাবে কফুক থেকে আলাদা করে একটা স্বীকৃতি দেওয়ার কথা যেই সময় আমাদের মাননীয় এমএলএ স্যার প্রণব রিয়াং
ও মাননীয় অনিমেষ দেববর্মাজি এখানে বিরোধিতা করছে কেন সেটার প্রতিবাদ আমরা ব্রুহ একটি রাজ্যের 2011 জনগণনা হিসাবে 188,220 জন সব ব্রুহ আমরা ওটা তীব্র প্রতিবাদ জানাই তাই আবারও বলছি আমি মাননীয় অনিমেষ দেববর্মাজিকে বলতে চাই আপনি কে আমরা ব্রুহ এত বোকা নই যে আমরা আমাদের মাতৃভাষা মাকে নাও চিনতে পারি এত বোকা আমরা ব্রুহ নই তাই আমি এই মঞ্চ থেকে মাননীয় অনিমেষ দেববর্মাকে বলতে চাই আমরাকে আমরা কি আমাদের কখনো মাতৃভাষাকে আমরা চিনতে ব্যর্থ আপনি কে এই ত্রিপুরার প্রিমিটিভ ট্রাইবাল গ্রুপকে যে এই ত্রিপুরার আদিম জাতি বলে আমরা রিয়াঙ্গা একটা স্বীকৃতি পেয়ে থাকি ওই রিয়াং জাতিকে আপনি ইতিহাস কই বলবে আপনি কে আপনি কে আমাদের বলে জায়গা নাই আমাদের বলে ইতিহাস নাই আপনি কে আমি এই ত্রিপুরাটাকে বাংলাদেশ আসাম মায়ানমার ব্যাংকক থেকে যারা আমাদের ভ্রু হয়েছে এবং ত্রিপুরাতে যারা ভ্রু হয়েছে এবং আমাদের পাহাড়ি বাঙালি সমস্ত জাতি এই যে অনিমেষ দেববর্মা মানে তিক্তমতার বিলদি দলনেতাকে তীব্রভাবে আমরা উই কন্ডেম অনিমেষ দেববর্মা স্ট্যান্ড অন টপ অফ রিকগনিশন আর আমি বলতে চাই এই যে তীব্রমতা যেভাবে আমাদেরকে একটা 1980 সালের যেভাবে একটা দাঙ্গা জাতি এবং উপজাতির মধ্যে একটা দাঙ্গা সৃষ্টি হয়েছিল সেই রকমের দাঙ্গার যে বার্তা যে হাওয়া তৈরি করতে তিপ্রাসা এবং নন তিপ্রাসের মধ্যে বাঙালি এবং দেববর্মার মধ্যে যে একটা সৃষ্টি করতে চেয়েছে সেই বিষয়টাকে আমরা আস্তে আস্তে বুঝতে চেষ্টা করতে হবে বন্ধুগণ তাই আমি বেশি কথা বলবো না আজকে সকালে প্রায় 15-20 জন নেতৃত্বের কল আসে মোটা থেকে আমাকে খোঁজ মাননীয় এক্সিকিউটিভ মেম্বার ইএম বহরঞ্জন স্যারও কল করেছে 2-3 দিন থেকে দলি ম্যাডামও কল করেছে আমাকে পার্সোনালি কি হয়েছে আপনার কি হয়েছে তোমার যে তুমি এখন তীব্রমতা স্যারের বিজেপিতে যেতে চাও কি হয়েছে আমি বলেছি আমরা আর থানচা থানচা বলে এই তীব্রমতাতে থাকতে পারবো না আমরা এই তীব্র রাজ্যে সবটা সার্থকতা বিশ্বাস সবটা আমরা এই তীব্র রাজ্যে আমরা মোদীজিকে সামনে আসেন লোকসভা নির্বাচনে আমরা এই রাজ্যের সকল জাতি ও উপজাতি সমস্ত পাহাড়ি বাঙালি মিলেন এই নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজিকে আরেকবার তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানিয়ে দেওয়ার লক্ষ্যে আমরা জাতি তাই আমি আমন্ত্রণ জানাব আমি প্রথমে একটা স্লোগান বলবো আপনারা একটু রিপিট করবেন সেটা প্লিজ আর নই মথা তথা বাম ড্রেস এবার চারিদিকে বিজেপি চারিদিকে আর নই মথা তথা বাম ড্রেস এবার ত্রিপুরাতে বিজেপি আর নই মথা তথা বাম ড্রেস ত্রিপুরাতে বিজেপি সবাইকে সময়ের যেহেতু অভাব তাই অল্প কথা বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে কাজ সমাপ্ত করছি সবাইকে ধন্যবাদ নরেন্দ্র মোদীজি লং লাইফ ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি জিন্দাবাদ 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 প্রমোদ লিয়াম জিন্দাবাদ প্রমোদ লিয়াম জিন্দাবাদ সবাইকে নমস্কার খাচ্চা হাজত নাও